পানি গরম করে দেখাবো। জাস্ট 30 সেকেন্ডে কিন্তু পানি গরমটা হয়ে যাবে। দেখা যায় যে হোটেলে রেস্টুরেন্টে দ্রুত মানে অল্প সময়ের মধ্যে খাবারটা গরম করে সেক্ষেত্রে দেখেন 30 সেকেন্ড হয়ে গেছে, অলরেডি সিগন্যাল দিয়ে দিছে। এখন আপনারা ওপেন করে দেখেন, অলরেডি কিন্তু পানিটা গরম হয়ে গেছে। এই মাইক্রো প্লাস কনভেকশন ওভেনে একটা বিশেষত্ব হলো কি, আপনার কিন্তু গ্লাসটা গরম হবে না, কিন্তু আপনি পানিটা হাতে নিতে পারবেন না। পাত্র গরম হবে না, শুধু খাবারটাই গরম হবে। মামুন ভাই, ওভেন কি আজকে পাইকারি দামে দিবেন নাকি? পাইকারি দামে যেই প্রাইসে ওভেন দিব আজকে, হ্যাঁ, পুরো বাংলাদেশ গ্যারান্টি চ্যালেঞ্জে আমরা আজকে নিয়ে আসছি। গ্যালেঞ্জের থাকবে 25 লিটার প্লাস 30 লিটার মাইক্রো প্লাস কনভেকশন এভরিথিং, 4 in 1 6 in 1 সবগুলো ওভেন থাকবে এখানে। মানে এই ওভেনে কি আপনার খাবার গরমও করা যাবে, রান্নাও করা যাবে? খাবার গরম থেকে তৈরি করে রান্না প্লাস ডিফ্রস্ট সবগুলো আপনার কাজ করা যাবে। প্লাস নতুন একটা বিশেষত্ব নিয়ে আসছে, যেটা এয়ার ফ্রায়ারের কাজ হবে। আপনার বাড়তি কোনো এয়ার ফ্রায়ার কেনা লাগবে না। কি বলেন, মানে ওভেনের মধ্যে আপনার এয়ার ফ্রায়ারের কাজটা হবে? মানে একদম লেটেস্ট আসছে। হ্যাঁ, লেটেস্ট আসছে। প্লাস আমরা আজকে খাবার করে দেখাবো না, বাট এটার ফিচার নিয়ে আমরা ভিউয়ার্স থেকে ফিচারটা দেখিয়ে দিব। অনেকে ওভেনটা চালানোটা বুঝেন না, ঠিক আছে, কিভাবে কোন আইটেমটা কিভাবে করতে হয় সেটা অনেকে জানেন না। সেক্ষেত্রে আমরা এই প্যানেল বোর্ডটা থেকে, এই ডিসপ্লে থেকে এখানে বুঝিয়ে দিব। জাস্ট ভিউয়ার্সরা একটু মনোযোগ সহকারে দেখবেন। অনেকে ওভেন কিনেন, গ্যালেন্স কেনেন বা অন্য ব্র্যান্ড কেনেন, ঠিক আছে, কিন্তু ওভেনের আজকে ফিচারটা আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা ইউজ করবেন এবং এয়ার ফ্রায়ারের কিভাবে কাজটা করবেন সেটা আমরা আজকে দেখিয়ে দেব। ওকে, আমরা একটু দেখি ওভেনটা আসলে কেমন। জি, প্রথমে যে ওভেনটা থাকতেছে এটা থাকবে 25 লিটারের মাইক্রো প্লাস গ্রিল প্লাস কনভেকশন 4 in 1 একটা ওভেন থাকবে। এটা হবে 4 in 1 থাকবে এবং প্রতিটা ওভেনের সাথে আপনি একটা চাকা পেয়ে যাচ্ছেন এবং একটা প্লেট পাচ্ছেন, যে প্লেটটা আপনার মুভিং করবে। এবং আপনার সাথে পেয়ে যাচ্ছেন, আমরা যারা গ্রিল বা পিজা করি তাদের জন্য একটা পিজা প্লেট থাকবে। এবং যারা এয়ার ফ্রায়ারের কাজটা করবেন, আমি তো বললাম যে এই ওভেনটা এয়ার ফ্রায়ারের কাজটা হবে, সেক্ষেত্রে একটা এয়ার ফ্রায়ারের জন্য আলাদা একটা এক্সট্রা দেওয়া আছে প্লেট। এই প্লেটটা আপনি এয়ার ফ্রায়ারের কাজটা করবেন, যেহেতু এয়ার ফ্রায়ারের কাজ হলো তেল ছাড়া কাজ। এই তেল ছাড়া ভাজি করার জন্য, তেল ছাড়া আপনার সিঙ্গারা, সমোসা, গ্রিল যে কোনো আইটেম করেন না কেন তেল ছাড়া, সেই তেলটা কিন্তু, এবং চিকেনে কিন্তু অনেক পরিমাণে তৈল থাকে, ওই তৈলটা কিন্তু এটা সেকে বের হয়ে যাবে, এই জন্য এই প্লেটটা আলাদা দেওয়া থাকবে। আর যেটা বলছিলেন যে আপনি একটা ওভেন কিভাবে ব্যবহার করতে হয়, পুরো নিয়মটুকুগুলো আজকে জানাবেন। সেই নিয়মটা আমি দেখিয়ে দিচ্ছি। পানি গরম করে দেখাবো। যেই পানিটা আপনার জাস্ট 30 সেকেন্ডে কিন্তু পানি গরমটা হয়ে যাবে। এখানে কিন্তু টাইম দেওয়া আছে, আপনি 30 সেকেন্ড করে টাইমটা দিতে পারবেন। 30 সেকেন্ড জাস্ট প্রেস করছেন, ও কিন্তু অটোমেটিক নিয়ে নিয়েছে, আপনার কোনো আর বাড়তি কোনো কাজ করা লাগবে না, অটো স্টার্ট হয়ে গেছে। এখানেও স্টার্ট অপশন আছে, বাট এই স্টার্ট অপশনটা আপনার ভিন্নভাবে দিতে হবে। এবং আপনি চাইলে যে আমি 30 সেকেন্ড করে দিব না, একসাথে 5 মিনিট করে দিব, সেই অপশনটাও আছে। মানে 5 প্লাস করলে আপনার প্রতিটা টাইম বেড়ে যাবে। আচ্ছা, এখানে 30 সেকেন্ডের যে অপশনটা, অনেক সময় আমরা দেখা যায় যে হোটেলে রেস্টুরেন্টে দ্রুত মানে অল্প সময়ের মধ্যে খাবারটা গরম করে সেক্ষেত্রে দেখেন 30 সেকেন্ড হয়ে গেছে, অলরেডি সিগন্যাল দিয়ে দিছে। এখন আপনারা ওপেন করে দেখেন, অলরেডি কিন্তু পানিটা গরম হয়ে গেছে। এই মাইক্রো প্লাস কনভেকশন ওভেনে একটা বিশেষত্ব হলো কি, আপনার কিন্তু গ্লাসটা গরম হবে না, কিন্তু আপনি পানিটা হাতে নিতে পারবেন না। পাত্র গরম হবে না, শুধু খাবারটাই গরম হবে। দেখেন পানিটা কিন্তু খুব হিট হয়ে গেছে মাত্র 30 সেকেন্ডে, কিন্তু এই দেখেন ধোঁয়া উঠতেছে, কিন্তু বাট কোনো প্রকার গ্লাসটা গরম হয় নাই। সেক্ষেত্রে আমি গ্লাসটা ধরতে পারতেছি, এটা গরম থাকলে আমি গ্লাসটা ধরতে পারতাম না একদমই। এরপরে আমরা যে এয়ার ফ্রায়ারের কাজটা করব সেটা আমরা ভিডিও থেকে দেখাই দিই, কারণ এই ওভেনের ম্যাক্সিমাম কাজগুলোই কিন্তু সবাই মোটামুটি বুঝে, বাট এয়ার ফ্রায়ারে যে কাজটা থাকবে সেটা। এই দেখেন এয়ার ফ্রায়ার আমি প্রেস করলে আপনার কিন্তু অটোমেটিক একটা টেম্পারেচার চলে আসছে, কত 200 ডিগ্রি। এখন আপনি কি খাবার করতেছেন, একটা চিকেন করবেন, চিকেনে ধরেন 200 ডিগ্রি তাপমাত্রা দিলেন। এখন আপনার চিকেনের পরিমাণটা কি, ছোট বড় এভাবে আপনি চাইলে এই ডিগ্রিটা প্লাস মাইনাস করতে পারবেন। এখন দেখেন মাইনাসে করলে 190 ডিগ্রি তাপমাত্রা চলে আসতেছে, তারপর 180 আছে, তারপর আবার 200 এভাবে। তারপর আপনি টাইম দিবেন, টাইম প্রেস করবেন, এই যে এখানে স্টার্ট প্রেস করে দিছি, তারপরে আপনার টাইমটা দিতে পারবেন। এখন আপনার গ্রিলটা কী পরিমাণে, যখন আপনার একটা হাফ কেজি একটা গ্রিল করবেন, সেক্ষেত্রে আপনি টাইমটা কীভাবে সিলেক্ট করবেন, এখানে 5 প্লাস আছে, 30 সেকেন্ড করেও করতে পারবেন, প্লাস 5 মিনিট। যেক্ষেত্রে আমার টাইমটা বেশি লাগবে সেক্ষেত্রে আপনি 5 মিনিট করে নিচ্ছি, 5 মিনিট নিলাম, আবার একটা প্রেস করলে 10 মিনিট হয়ে যাচ্ছে, 3বার প্রেস করলে 15 মিনিট, তারপর আমি স্টার্ট দিয়ে দিলাম। এখন কিন্তু ওভেনটা স্টার্ট হয়ে গেছে, মানে এখন 15 মিনিট সেটআপ হয়ে গেছে। এই তাপমাত্রা আছে 200 ডিগ্রি তাপমাত্রাতে আছে, 200 ডিগ্রি তাপমাত্রাতে আছে। এটাতে আপনি গ্রিলটা করলে পারফেক্টভাবে গ্রিলটা হবে। এখন আপনি যেহেতু বলতেছেন না আপনার গ্রিলটা ছোট, 15 মিনিটে হয়ে যাচ্ছে, এখন যদি আপনি বড় গ্রিল করতে চান সেক্ষেত্রে আপনার প্রথমে কিন্তু 15 মিনিটেই টাইম দিবেন।
এরপরে আপনি উল্টায় দেওয়ার পরে আরও 10 মিনিট দিবেন। টোটাল 25 মিনিটে কিন্তু এই মাইক্রো প্লাস কনভেকশন প্লাস এয়ার ফ্রায়ার ওভেনে আপনার কাজটা হয়ে যাবে সুন্দরভাবে। এবং সিঙ্গারা সমোসাটা যখন করবেন তখন কিন্তু এই যে এয়ার ফ্রায়ারে যখন আমরা স্টপ ক্যান্সেল দিয়ে দিলাম, পুরো ক্যান্সেল করে দিলাম, এখন আমরা এয়ার ফ্রায়ার প্রেস করছি, এখন আছে 200 ডিগ্রি, আমরা একটু কমিয়ে নেই, 180-তে আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা করব বা সিঙ্গারা সমোসা করব, জাস্ট ওই টাইমটা একই। আর যদি আপনি কেক বেকিং টেকিং আইটেম করতে চান সেক্ষেত্রে আপনি এখানে দেখেন মাইক্রো প্লাস কনভেকশন দেওয়া আছে, এই কনভেকশন ওভেনে দিলে অটোমেটিক ও টাইমটা এবং টেম্পারেচারটা সিলেক্ট করে নেবে। এই অপশনগুলোর সাথে আপনার একটা টেম্পারেচার সেটআপ করা আছে, এরপরেও কাস্টমাইজ করা যাবে। জি অবশ্যই করা যাবে। এবং আরেকটা বিশেষত্ব হলো এটা কিন্তু আমরা কিন্তু ফ্রিজ থেকে যখন খাবার বের করি তখন কিন্তু আমরা ভিজিয়ে রাখি, মানে ডিফ্রোস্ট করার জন্য মিনিমাম 15-20 মিনিট সময় লাগে। জাস্ট কিন্তু এরকম একটা ওভেনে আপনি 2 মিনিটে কিন্তু খাবারটা ডিফ্রোস্ট করতে পারবেন। আচ্ছা ডিফ্রোস্টটা কীভাবে করবেন, এই যে ডিফ্রোস্টটা প্রেস করবেন, তারপর আবারটা ডিফ্রোস্ট প্রেস করবেন, তারপর স্টার্ট দিবেন, 100 আপনার সেলসিয়াসে 2 মিনিটে জাস্ট ডিফ্রোস্টটা হয়ে যাবে। 2 মিনিটেই হবে, 2 মিনিটে ডিফ্রোস্টটা হয়ে যাবে। এটা কিন্তু সেটিং এর একটু নিয়ম আছে, আপনাকে এই নিয়মটা একটু ফলো করতে হবে। জি অবশ্যই, তা না হলে মনে করবেন যে এটা কাজ করতেছে না বা এরকম। এবং আপনি চাইলে বিভিন্ন আইটেমের অটো কুকিং অপশন দেওয়া আছে, মাইক্রো প্লাস কনভেকশন কম্বিনেশন করে নিতে পারবেন, মাইক্রো প্লাস কনভেকশনও আবার এক্সট্রা দেওয়া আছে। আপনি চাইলে কিন্তু পপকর্নটাও করে নিতে পারবেন, এক্সট্রা পপকর্ন অপশন দেওয়া আছে। এই ওভেনটা হবে 25 লিটারের মাইক্রো প্লাস কনভেকশন প্লাস এয়ার ফ্রায়ার, মানে 4-in-1টা হবে। এরপরে আমরা যেটা নিয়ে আসবো এটা হবে 30 লিটারে থাকবে, একেবারে সম্পূর্ণ নতুন কিছু ফিচার নিয়ে। এর আগে যেই ওভেনগুলো ছিল 30 লিটারে, এটা কিন্তু আপনার হ্যান্ডেল সিস্টেম হবে। এবং আরেকটা সুবিধা পাচ্ছেন, আপনি কিন্তু টাইমটা সিলেক্ট করতে পারবেন, কিন্তু এভাবে করা লাগবে না, একেবারে ইজি। আপনি যত ঘোরাবেন তত কিন্তু টাইম বাড়বে। দেখেন আমি ঘোরাচ্ছি আর টাইম বাড়তেছে, একদম যত ঘোরাবো তত টাইম বাড়বে। এটাও কিন্তু সেম অপশন, বাস জাস্ট এটাতে কিন্তু এয়ার ফ্রায়ার অপশনটা নাই। এটা হবে 30 লিটারে, আপনি দেখেন হিউজ পরিমাণে জায়গা আছে। এবং এই ওভেনটার সাথে আপনারা কিন্তু একটা পিজা প্লেট পেয়ে যাচ্ছেন। আর এটাতে খাবার তৈরি করা যাবে, এটাতে খাবার তৈরি করা যাবে, রান্না করা যাবে এবং সব কিছু আইটেম করা যাবে। আমরা কিন্তু বাজার থেকে বিরিয়ানি কিনে বাসায় কিছুক্ষণ রাখার পরে এটা কিন্তু ঠান্ডা হয়ে যায়। আপনি চাইলে ওই বিরিয়ানিটা হালকা একটু দম দিয়ে এই ওভেনটায় পরিবেশন করতে পারবেন, সেক্ষেত্রে আপনার বিরিয়ানির টেস্টটা অনেক ভালো লাগবে। আপনি যদি চুলায় গরম করেন সেক্ষেত্রে ওই টেস্টটা কিন্তু পাওয়া যায় না, বাট ওভেনে যদি গরম করেন ওই বিরিয়ানির আপনার টেস্টটা কিন্তু পেয়ে যাবেন। মানে সব ঠিক থাকবে, মানে জাস্ট গরমটা হবে। আর চুলায় রান্না করলে বা সেটা ফ্লেভারটা চলে সেটা রান্নার মতো হয়ে যায়। একদম এটাও কিন্তু সেম অপশন, কনভেকশন অপশন আছে, মাইক্রো প্লাস গ্রিল, কম্বি গ্রিল, সবগুলো অপশন দেওয়া আছে, জাস্ট শুধু এয়ার ফ্রায়ারটা নাই। এখানে কিন্তু সব কুকিং আইটেম দেওয়া আছে। এটা দেখেন 9টা কুকিং আইটেম দেওয়া আছে, ব্রেক পটেটো দেওয়া আছে, কফি দেওয়া আছে, পপকর্ন, সবগুলো অটো টাইম দেওয়া আছে। এখানে আপনি অটোমেটিকভাবে সিলেক্ট করে নিতে পারবেন। এটা হবে 30 লিটার, এটা হলো 30 লিটারের। এবং আজকে ভিউয়ারদের জন্য দেখেন হিউজ কালেকশন নিয়ে আসছি, একেবারে পাইকারি মানে কি হোলসেল দামে আমরা এই ওভেনগুলো দিয়ে দেবো, একদম একেবারে হোলসেল দামে দিব, পুরো মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টিড। কোনটার প্রাইস কি হবে? আমাদের যেটা থাকবে 25 লিটারের এয়ার ফ্রায়ার ওভেন, এটা থাকবে একেবারে রিজনেবল প্রাইস থাকবে, অনলি 16,500 টাকা থাকবে। এটা হবে 16,000, একেবারে 16,500 টাকাতে থাকবে। এটা হবে 25 লিটার, 25 লিটারের আপনার এরকম একটা বক্স থাকবে এবং এই এয়ার ফ্রায়ারের অপশনটা থাকবে। এটা থাকবে 4-in-1, এটা হবে 4-in-1 30 লিটারের। এটা আপনার একেবারে রিজনেবল প্রাইসে দেব। 30 লিটারের অফার প্রাইস দিব মাত্র 18,500 টাকা। 18,500 টাকা থাকবে, অনলি 18,500 টাকা থাকবে। ওকে, এটা হবে 30 লিটারের, এটা হবে 30 লিটারের। জাস্ট এটাতে আপনার এয়ার ফ্রায়ারের অপশনটা নাই, বাট আপনি এয়ার ফ্রায়ারে যদি কাজ করতে চান সেক্ষেত্রে কিন্তু এটাতে টেম্পারেচারটা আপনি কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এটা তখন ম্যানুয়ালি কাজ করতে হবে। এবং ওই ওভেনটায় যেটা অটোমেটিক কাজটা দেওয়া আছে। আর এগুলোর ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি 2 বছরের রিপ্লেসমেন্ট ম্যাগনেটকরণ গ্যারান্টি থাকবে, 2 বছরে থাকবে। বাংলাদেশের যত ওভেন আছে সবগুলো ওভেন কিন্তু 1 বছর থাকে, এবং কিছু ওভেনে কিন্তু হোম সার্ভিস থাকে না, বাট আমাদের এই ওভেনটা 2 বছরের অনলি, একেবারে ম্যাগনেটন থেকে পার্টস থেকে শুরু করে সব 2 বছরের গ্যারান্টিটা থাকবে এবং ফ্রি সার্ভিসটাও থাকবে কিন্তু 2 বছরের। আপনি যে বাংলাদেশের যেই প্রান্তে থাকেন না কেন, গ্যালেন্সের অথরাইজড টেকনিশিয়ান গিয়ে আপনার বাসায় এটা সার্ভিস করে দিয়ে আসবে যে কোনো সমস্যা। এবং আরেকটা সুবিধা হলো কি, এই গ্যালেন্সের ওভেন নিলে অনেকে বলেন প্যানেল বেডটার ভিতরে তেলাপোকা ঢোকে বা পিঁপড়া ঢোকে নষ্ট করে ফেলে, কিন্তু গ্যালেন্স ব্র্যান্ডের ওভেনে এই সমস্যাটা হবে না, কারণ এটার ভিতরে আপনার ডবল প্রোটেকশন করা আছে। সেক্ষেত্রে ওভেনের মেন শত্রু হলো তেলাপোকা, বাট এই তেলাপোকা থেকে এই ওভেন সুরক্ষা রাখার জন্য এই প্যানেল বোর্ডটা ডবল লেয়ার করে দেওয়া আছে, যেটার ভিতরে তেলাপোকা বা পিঁপড়া কখনোই ঢুকবে না। এবং আপনার ওভেনটা খুব ভালোভাবে ইউজ করতে পারবেন, লং লাস্টিংটা হবে। এবং ভিতরটা হবে স্টেনলেস স্টিল, এই স্টিলটাও একেবারে সহজেই কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। ওভেন পরিষ্কার করার কোনো ডিটারজেন্ট বা কোনো সাবান লাগবে না, জাস্ট একটা লেবু
একটা লেবুর অর্ধেক দিয়ে আপনি কিন্তু ওভেন পরিষ্কার করে নিতে পারবেন। জাস্ট 2 মিনিট বয়েল করে নেবেন। একটা লেবু দিয়ে একটা লেবুর ভিতরে পানিটা দিবেন 1/2 লিটার, পানিটা একটা বলের ভিতরে দিয়ে জাস্ট লেবুটা বাষ্প হয়ে গেলে 2 মিনিটে বাস হালকা সুতি কাপড় দিয়ে মুছে নেবেন, ইজি ক্লিন হয়ে যাবে। এখন এগুলো নেওয়ার প্রসেসটা জানতে জি, আমাদের নেওয়ার প্রসেস হলো যারা ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে যারা নিতে চান, অনলাইনে নিতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলো নিতে পারবেন। এবং আপনারা যারা শোরুম ভিজিট করে নিয়ে আসবেন তাদের জন্য আপনার বিশেষ অফার থাকবে, প্লাস এবং ফ্রি গিফট থাকবে। এবং আমাদের নেওয়ার প্রসেসটা হলো, আমাদের ঠিকানাটা হলো আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার, শপ নাম্বার 21, 22, 23 এবং 12। আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা একটু ভালো মানের, ভালো কোয়ালিটির এবং মাল্টি ফাংশনাল একটা ওভেনে আপনি সব ধরনের কাজ করতে যাচ্ছেন, তারা কিন্তু এই গ্যালেন্স ব্র্যান্ডের ওভেনটি নিতে পারেন। এখানে আপনার এক্সট্রা এয়ার ফ্রায়ারের সুবিধা রয়েছে। এছাড়া আপনি খাবার যেমন তৈরিও করতে পারবেন, এটাতে কিন্তু গরমও করতে পারবেন। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন ডিএন স্টোরের শোরুম থেকে, অথবা চাইলে বাসায় বসেই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি লাইক দেবেন এবং শেয়ার করে রাখবেন ভিডিওটা।